আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি এখন একটা প্রজেক্ট শেয়ার করেছি এখানে। প্রজেক্টের নাম হচ্ছে বার্ডস আর এটার ব্যাকএন্ডে আছে সুই নেটওয়ার্ক। তো সুই নেটওয়ার্ক আপনারা সবাই চেনেন। এটা স্ট্রং একটা প্রজেক্ট। তো এই প্রজেক্টে আপনারা কিভাবে জয়েন করবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে বেশি বেশি আর্নিং করবেন, তো সবকিছু নিয়ে আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো আপনারা ভিডিওটা আশা করি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখে বুঝে তারপরে কাজগুলো করবেন। আশা করি এখান থেকেও ভালো একটা প্রফিট আপনারা করতে পারবেন। তো আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। তো আপনারা সর্বপ্রথম চলে যাবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখানে একটা লিঙ্ক পাবেন। লিঙ্কে ক্লিক করে দিলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। এখানে জয়েন লেখা থাকবে, অবশ্যই জয়েনে ক্লিক করে আমাদের চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তারপরে এখানে যে লিঙ্কটা আছে, লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিবেন। তো জয়েনিং প্রসেস থেকে শুরু করে আমি A to Z এখানে আলোচনা করব। তো তারপর এখানে স্টার্টে ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। এখানে একটু লোড নেবে, আপনাদের নেটের উপরে ডিপেন্ড করবে। একটু অপেক্ষা করার পরে দেখবেন নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে নিচে লেখা আছে ওয়াও লেটস গো, এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এরকম আসবে, নিচে লেখা আছে কন্টিনিউ। তো সেখানে ক্লিক করার পরে দেখুন আমাদের কিন্তু অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেছে বা আমাদের বটে জয়েন করা হয়ে গেছে। তো এখানে আমরা কিভাবে কাজ করব? তো ফার্স্ট অফ অল আমাদের এখানে টুইটারটা কানেক্ট করতে হবে। তো আশা করি সবারই টুইটার আছে। তো এখানে যে কানেক্ট এক্স টু গেট ইউর ওয়ার্ডস লেখা আছে, এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখবেন এখানে নতুন একটা ব্রাউজারের মতো ওপেন হবে। এখানে আপনাদের টুইটারটি লগ ইন করতে হবে। যাদের আগে থেকে লগ ইন করা আছে তাদের এখানে অথরাইজ লেখা আসবে, আর যাদের লগ ইন করা নেই তাদের এরকম আসবে। তো এখানে দেখুন আপনারা যে ফোন, ইমেল, ইউজার নেম, আপনাদের টুইটার যে অ্যাকাউন্ট আছে তার ইউজার নেম অথবা ইমেইলটা এখানে দিয়ে দিবেন, তারপরে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তো আমি আমার টুইটারটা এখানে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পরে কি করবেন সেটা আমি দেখাচ্ছি। লগ ইন করার পরে এরকম লেখা আসবে, উপরে আপনাদের টুইটার নামটা শো করবে আর নিচে অথরাইজ অ্যাপ যে লেখা আছে এখানে একটা ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে আমাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে সেটা এই বার্ডস প্রজেক্টের সাথে অথরাইজ হয়ে যাবে, কানেক্ট হয়ে যাবে। তো এই টুইটার উপরে ডিপেন্ড করবে। টুইটারটা আপনাদের যদি বেশি বয়স হয়ে থাকে তাহলে এখানে বেশি পয়েন্ট পাবেন, আর যদি কম বয়স হয়ে থাকে তাহলে কম পয়েন্ট পাবেন। এটা মূলত টুইটারের বয়সের উপরে নির্ভর করে। দেখুন আমার এটা 2 ইয়ার্স এগো, 2 বছর বয়স আমার টুইটারটা। তো আপনারটা যদি আরো বেশি বয়সের হয়ে থাকে তাহলে আপনি আরো বেশি পয়েন্ট পাবেন এখানে, আর যদি আরো কম বয়সের হয়ে থাকে তাহলে আপনি আরো কম পয়েন্ট পাবেন। তারপরে এখানে কন্টিনিউ লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে দেখুন এখানে আমাদের আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে মাঝখানে দেখুন একটা লেখা আছে চেক নিউজ। তো এখানে ক্লিক করে দিলে তাদের অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেলটা আছে সেখানে নিয়ে যাবে। তো সেখানে আমাদের জয়েন করতে হবে। জয়েন করে আবার এখানে ব্যাকে চলে আসবো। আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে জয়েন করে আবার ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পরে দেখুন এখান থেকে আপনারা আপগ্রেড করতে পারবেন। আমি একটু দেখাচ্ছি। দেখুন আপগ্রেডটা এনেবল হয়ে গেছে। এখান থেকে আপনারা লেভেল আপগ্রেড করতে পারবেন। এখন আমার 0 আছে লেভেল। তো এখান থেকে আমি 200 কয়েন দিয়ে আমি আপগ্রেড করতে পারবো। তো ক্লিক করার পরে দেখুন আপগ্রেডে 30 মিনিট সময় নেয় এখানে। তো সময় থাকলে আপনি অপেক্ষা করবেন। আর যদি ইনস্ট্যান্ট লেভেলটা আপগ্রেড করতে চান তার জন্য দেখুন ডান পাশে একটা ব্যাটারির মতো আইকন লেখা আছে। তো এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আরো 25টা পয়েন্ট কেটে নেবে, আপনি তাহলে ইনস্ট্যান্ট লেভেলটা আপগ্রেড করতে পারবেন। তো আমি এটা করে দেখাচ্ছি, ভিডিও করার জন্য দেখাচ্ছি। আপনাদের হাতে সময় থাকলে আপনারা অপেক্ষা করবেন। তো দেখুন এখানে লেভেল 1 কিন্তু হয়ে গেছে, আমার আগে 0 ছিল। তো আপনারা এভাবে লেভেলটা আপগ্রেড করবেন। দেখুন আমার এখানে 1। এখন এখানে আরো বেশি আর্নিং কিভাবে করবেন, আমাদের এখানে কাজটা কি মূলত সেটাই দেখাবো। উপরে একটা আইকন আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখুন এখানে আরো 4টা অপশন শো করবে। তার মধ্যে লাকি স্পেন যেটা, এটা এখনো এনেবল হয়নি। বাকি 3টা আমি দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টটাতে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখুন এখানে 2টা ডিমের মতো। তো এখানে দেখুন নিচে একটা লিমিট দেওয়া আছে 10। তো আমি এখানে 10 বার ক্লিক করতে পারবো। 10 বার ক্লিক করলে এখান থেকে মোটামুটি একটা ভালো পয়েন্ট পাবো। তো যে ডিমের মতো আছে এখানে দেখুন আমি একটা ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার পরে এরকম দেখবেন উপরে আমি 10টা পয়েন্ট পেয়ে গেলাম। তারপর নিচে লেখা আছে নেক্সট টার্ন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে পরপর আপনি 10টা ক্লিক করবেন। ক্লিক করে একটু অপেক্ষা করা লাগবে। তো কোনো সময় পাবেন, আবার কোনো সময় কিছুই পাবেন না। তো এভাবে আপনি ক্লিক করে করে দেখবেন। টোটাল 10 বার ক্লিক করে যে পয়েন্টটা পাবেন সেই পয়েন্টটা এখান থেকে ক্লেম করে নিতে পারবেন। দেখুন আমার 10 বার ক্লিক করা শেষ। এখন নিচে লেখা আছে ক্লেম। 180টা পয়েন্ট পেয়েছি। এই পয়েন্টগুলো আমি ক্লেমে ক্লিক করলে আমার মেইন অ্যাকাউন্টে চলে যাবে, মেইন যে ব্যালেন্স সেখানে চলে যাবে। তারপরে এভাবে কাজটা করবেন। আবার 30 মিনিট পর আসলে আপনি এই কাজটা আবার করতে পারবেন। তো এভাবে আপনি একটু পরপর ঢুকে দেখবেন, যখনই অ্যাভেলেবেল থাকবে তখন এখানে এই কাজটা করবেন। তারপর এখানে
লেখা আছে বুস্ট সেকেন্ড অপশনে। তো বুস্ট অপশনে আসলে এখানে দেখানোর তেমন কিছু নাই, এখানে আপনি দেখতে পারবেন যে কত লেভেলে আছেন, নেক্সট লেভেলে যেতে হলে আপনাকে কি করতে হবে। তো আমি একটার উপরে ক্লিক করি, দেখুন এখানে একটা ইনভাইট লাগবে, একটা ফ্রেন্ড লাগবে নেক্সট লেভেলটা আনলক করতে। তো এই আপডেটটা দেখতে পারবেন মূলত এখান থেকে, আর আপগ্রেডটা আপনার ওই মেইন ফেজ থেকেই করতে হবে। তারপরে আরেকটা ইম্পর্টেন্ট অপশন হচ্ছে ডেইলি বোনাস। তো এখানে দেখুন মোটামুটি ভালো একটা পয়েন্ট, কিন্তু এই পয়েন্টগুলো নিতে গেলে আমাদের এখানে একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে এবং সেই ওয়ালেটে সুই থাকতে হবে। তো চলুন দেখে নেওয়া যাক এখানে কিভাবে ওয়ালেটটা ক্রিয়েট করব আমরা। তো এখান থেকে দেখুন নিচে লেখা আছে অ্যাসেটস, ডান কর্নারের নিচে লেখা আছে অ্যাসেটস, সেই অ্যাসেটসের উপরে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এখানে দেখুন সুইর যে লোগোটা আছে সেটা এখানে শো করবে, যেহেতু এটা সুই নেটওয়ার্কের আন্ডারে, তো আমাদের একটা ওয়ালেট ক্রিয়েট করে সুই লাগবে এখানে। তো ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করব, ক্লিক করার পরে এখানে আপনি একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, 6 সংখ্যার একটা কোড দিতে হবে, আপনি আপনার মন মতো একটা দিয়ে দিবেন, দিয়ে তারপর এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। আমি আমারটা দিয়ে দিলাম, তারপরে এখন কন্টিনিউতে ক্লিক করার পরে দেখুন এখানে 12টা সিক্রেট কি দিছে তারা। তো এই সিক্রেট কিটা আপনারা যে কোনো এক জায়গায় কপি করে নিয়ে রেখে দিবেন অথবা কোথাও লিখে রাখবেন, তো এটা আপনাদের লাগবে পরবর্তীতে। তো এখানে এটা কপি করা হয়ে গেলে তারপরে নিচে লেখা আছে কনফার্ম অ্যান্ড ক্রিয়েট, এখানে ক্লিক করার পরে দেখুন আমাদের কিন্তু ওয়ালেটটা ক্রিয়েট হয়ে গেছে। উপরে লেখা আছে জিরো সুই, তারপরে এখানে রিসিপ্ট, ডিপোজিট এগুলো সব কিছুই কিন্তু আছে, এটা একটা ওয়ালেট। তো এখানে আমাদের অ্যাকাউন্ট করার পরে তারা 0.1 সুই দিবে ফ্রিতে। তো সেই ফ্রিতে যেটা দিবে সেটা দিয়ে আমরা কয়েকবার এখান থেকে ক্লেমটা করতে পারবো, যে ডেইলি যে বোনাসটা সেটা আমরা কয়েকবার নিতে পারবো, কিন্তু তারপরে নিতে পারবো না। তারপরে নিতে হলে এখানে সুই ডিপোজিট করতে হবে। তারপরে এখানে দেখুন টাস্কে আসলে কিছু টাস্ক পাবেন, এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, যে ফ্রেন্ডস তারপরে বার্ডস, এখানে গেলে আপনারা দেখবেন অনেকগুলো টাস্ক আছে, এগুলো কমপ্লিট করলে আপনাদের ব্যালেন্সটা বাড়বে, কিন্তু সুই বাড়বে না, সুই আপনাদেরকে পরবর্তীতে ডিপোজিট করে নিতে হবে যদি আপনারা ডেইলি বোনাসটা নিতে চান। তো এখান থেকে যে টাস্কগুলো আছে এগুলো আশা করি দেখাতে হবে না, এগুলো আপনারা সবাই পারবেন। তো টাস্কগুলো খুবই ইজি, এখানে টুইটারে জয়েন করা, টুইটারে রিটুইট করা, তারপরে টেলিগ্রামে জয়েন, ইউটিউব সাবস্ক্রাইব, এগুলো খুবই ইজি, আপনারা এগুলো দেখে দেখে করে নেবেন। করে নিলে আপনাদের যে মেইন ব্যালেন্সটা আছে সেই ব্যালেন্সটা বাড়বে। এখানে যে আমি ক্লিক করে দিচ্ছি, এখানে পার্টনারে কিছু টাস্ক আছে, তো এগুলো আপনারা একটা একটা করে করতে পারবেন। তো এখানে সুইয়ের যে বিষয়টা, সুই আপনারা হয়তো নতুন যারা আছেন তারা ভাববেন যে এখানে ডিপোজিট করবো, আসলে ডিপোজিট করার দরকার নেই। আমি বলবো যে ডিপোজিট করার দরকার নেই, ডেইলি যে বোনাসটা আছে সেটা নাই নিলেন, সেটা ছাড়া বাকি যে কাজগুলো আছে সেগুলো আপনারা করতে পারবেন সুই ছাড়া। এখানে ফ্রিতে যে সুইটা দিবে সেটা এখনো দেয়নি, এখানে কিছুক্ষণ সময় নেয়, নিচে লেখা আছে ক্লেম সুই গ্যাস ফ্রি। এখানে আপনারা একটা ক্লিক করে রেখে দিবেন, তাহলে কিছুক্ষণ পরে 0.01 সুই দিবে তারা ফ্রিতে। তো এটা দিয়ে আপনারা কয়েকদিন এটা নিতে পারবেন, 1-2 বার হয়তো, তারপর আর পারবেন না। পরে নিতে গেলে আপনারা বাইন্যান্স থেকে এখানে সুই ডিপোজিট করতে পারবেন। বাইন্যান্সের সুই এটা আছে, আপনারা কনভার্ট করে নেবেন, ডলার থেকে সুয়ে কনভার্ট করে ওইটা এখান থেকে উইথড্র করবেন এই অ্যাড্রেসে। আর এখান থেকে আপনারা আরেকটা জিনিস দেখে নেবেন যে সেটিংস আছে, সেটিংসে ক্লিক করে এখানে পাসওয়ার্ডটা দিলে আপনারা যে ব্যাকআপ কোড ছিল ওই কোডটা এখান থেকে আবার দেখতে পারবেন। যদি কেউ ভুলে ওইটা না রেখে থাকেন এখান থেকে নিয়ে আবার রাখতে পারবেন। এই হচ্ছে সিস্টেম। আর বাইন্যান্স থেকে আপনারা যদি পারেন, যাদের সামর্থ্য আছে তারা এখানে সুই ডিপোজিট করে নেবেন অল্প পরিমাণে, আর যারা নতুন আছেন তাদের এখানে করার দরকার নেই, ওইটা ছাড়া বাকি কাজগুলো করেন। ডেইলি যে বোনাস এটা ছাড়া বাকি সব কিছু করতে পারবেন, এখানে কোনো ডিপোজিট করা লাগবে না। যারা পুরাতন আছেন, যাদের সামর্থ্য আছে তারা করবেন। এখন দেখুন এখানে সুই ছাড়া কিন্তু আমি নিতে পারছি না, ক্লিক করলে উপরে একটা পপ আপ চলে আসে যে এখান থেকে এটা নেওয়া যাবে না সুই ফি ছাড়া। তো ফ্রিতে যেটা দিবে সেটা আপনারা একটু অপেক্ষা করবেন, হয়তো কিছুক্ষণ সময় লাগতে পারে, আধা ঘন্টা বা 1 ঘন্টা এরকম লাগতে পারে। তো অ্যাকাউন্টটা করে আপনারা কিছুক্ষণ পরে এসে এখানে চেক দিবেন যে তারা সুইটা দিয়েছে কিনা, যদি এটা দেয় তাহলে আপনার ফ্রিতে যে ক্লেমটি করা যায় সেগুলো আপনারা করে নেবেন। পরবর্তীতে যখন ডিপোজিট ছাড়া করতে পারবেন না তখন আর করার দরকার নেই, ওই পয়েন্টটা কম পাবেন আর কি। আর যদি সম্ভব হয় তাহলে আপনারা ডিপোজিটটা করে নিতে পারেন, যেহেতু সুই নেটওয়ার্কের। তো এখান থেকে অ্যাড্রেসটা কপি করে আপনারা বাইন্যান্স থেকে এই অ্যাড্রেস উইথড্র করে দিবেন সুই নেটওয়ার্কের মাধ্যমে। তো এটাও যদি আপনারা না বুঝেন তাহলে মেসেজ করবেন, আমি ওইটাও দেখিয়ে দিব পরবর্তীতে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।